আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল সদস্য, ফলোয়ার্স, নন ফলোয়ার্স সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এই যে আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে আজকে দেখেন এটা হলো আপনার টায়ার এক্সকাভেটর, অর্থাৎ টায়ার বেকো বলা যায়। তো এটার হলো মিটারের মাপ হলো এটা 4 কিউব। তো হ্যাঁ, ওটা 4 কিউব, অর্থাৎ 1 মিটারের আপনার 3 ভাগের 2 ভাগ, এক বাকেটে মাটি তুলতে পারবে। তো এটা দেখেন আসলে তো এটা টায়ার এক্সকাভেটরের পিছনে কিন্তু আবার আপনার দেখেন একটা আপনার বাকেট আছে, ডোজারের বাকেটের মতো। তো ছোটখাটো রাস্তা সমান করার জন্য হ্যাঁ পিছনে এটা দিয়ে রাখছে। তো আর এটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারে, সরাসরি আপনার গাড়ির মতো চালিয়ে নিয়ে যেতে পারে। এটাই সুবিধা। আপনার যে কোনো ছোটখাটো কাজগুলা, রাস্তার কাজে, তারপরে আপনার বিল্ডিং এর কাজে এইটা ব্যবহার করা হয়। এই যে দেখেন এটার বাকেট হলো 4 কিউব। তো আর এই যে এটা আপনার যখন হেভি কাজ করে এক জায়গাতে, তখন আপনার এটা নামাই দেয়, এই যে জগটা নামাই দেয়, জগ নামাই দিয়ে কাজ করে। তো টায়ার এক্সকাভেটর আর চেইন এক্সকাভেটরের পার্থক্যটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটা দেখা যাচ্ছে আপনার 10 কিলো কি 20 কিলো 50 কিলো দূরে কাজ আছে, 100 কিলো কাজ, এটা ঘন্টায় 40-50 কিলো পর্যন্ত, 30 কিলো পর্যন্ত যেতে পারে। তো আপনার দেখা যাচ্ছে সকালবেলায় গেল, যে আপনার কাজটা সেরে দিয়ে আসলো, হ্যাঁ যে কোনো জায়গায়, আবার ওটা আপনার ক্যাম্পে চলে আসলো গাড়িটা। তো এই হলো সুবিধা টায়ার এক্সকাভেটরের। তো যেখানে টায়ার এক্সকাভেটরের প্রয়োজন সেখানে টায়ার এক্সকাভেটর ব্যবহার করবে না। তো এটা অবশ্য পাহাড়ের উপর উঠতে পারবে না, আর যেখানে হিপ করে মাটি কিংবা পাথর হিপ করে সেটা করতে পারে না। নিচের কাজগুলো এটা খুব ভালোভাবে সমাধান করে। চলুন এখন যাই আমরা ওই যে এই চেইন এক্সকাভেটরের পার্থক্যটা বোঝাই। চেইন এক্সকাভেটরটা এই যে দেখুন, এটা হলো চেইন এক্সকাভেটর। তো চেইন এক্সকাভেটর এটা হলো আমাদের কোম্পানির 1 কিউব, অর্থাৎ 1 মিটার, এক বাকেটে 1 মিটার মাটি উঠাতে পারে। তো এটার হলো আপনার চেইন এক্সকাভেটর, এটা হেভি কাজগুলো করতে পারে, পাহাড়ের উপরে উঠে কাজ করতে পারে। তো এটা হলো সুবিধা। আর এটা আপনার 1 ঘন্টায় সর্বোচ্চ আপনার কত 2 কিলো যেতে পারবে কিনা জানি না, 2 কিলো হয়তো কি 1 কিলো যেতে পারবে, এর বেশি না। তো যে কারণে এটা হলো এক জায়গায় যেটা কাজ করা হয়, এটা টিলারের মাধ্যমে এটা কিন্তু স্থানান্তর করে নিয়ে কাজটা শুরু করে, এরা কাজ করে। তো এটা পাহাড়ের উপরে পাহাড় কাটতে পারে, পাহাড়ের উপরে কাজগুলো করতে পারে। তাছাড়া বড় বড় মাটির হিপ বলেন, পাথরের হিপ বলেন, এগুলা করতে পারে। তো সাধারণত যারা ইট ভাটার জন্য, তাদের আমার মনে বলে টায়ার এক্সকাভেটর নিতে পারলে ভালো। আপনার এই স্থানান্তর থেকে এই স্থানান্তর নিয়ে মানে আপনার কেয়ারিং করতে পারবেন জিনিসটারে। তো এই যে টায়ার এক্সকাভেটর আর চেইন এক্সকাভেটরের ভিতরে এই হলো পার্থক্য। তো চেইন এক্সকাভেটর দিয়ে আপনি বড় বড় হিপ, পাহাড়ের কাজগুলো, বড় বড় হেভি কাজ করতে পারবেন। সরি, চেইন এক্সকাভেটর দিয়ে, এই যে চেইন এক্সকাভেটর যা অথবা বেকু। আর ওই টায়ার এক্সকাভেটর দিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় কাজগুলো করে আবার আপনি ফিরে আসতে পারবেন। বিল্ডিং এর কাজগুলা, এমনি সমতলের যেসব গর্ত গোড়াগুলা, হ্যাঁ আপনার এইগুলো আপনি খুব সহজে করতে পারবেন, কিন্তু আপনার পাহাড়ের উপরে হেভি কাজগুলো করতে পারবেন না। তো এই হলো চেইন এক্সকাভেটর আর আপনার ওই যে টায়ার এক্সকাভেটরের পার্থক্য। তো ঠিক আছে, এই পর্যন্তই। আর একদিন অবশ্যই ফেলোডার সম্পর্কে কিছু বলবো আপনাদের।